সালাম আলাইকুম কাশিম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি করতেছেন ভাই? ভাই এটা এসির কাজ করতেছি। এসি কি ভাই ফুল কাজ নাকি? হ্যাঁ, এসির ফুল কাজ। ঠান্ডা হচ্ছে না। ঠান্ডা হচ্ছে না না? জি ভাই। আচ্ছা, এটা কিরকমের কি খরচ পড়বে ভাইয়া? এটা আসলে চেক করতেছি, কোম্পানি গাড়ি তো, কোম্পানির আগে স্টিমার দিতে হবে, খুলে মাল খুলে। ও তাই তাই মোটামুটি কি কন্ডিশন কি রকমের আছে এসির তা কি দেখছেন? কন্ডিশন করলাম যে কন্ডিশনের অবস্থা ভালো না। এখন আচ্ছা, কম্প্রেসার খুলতেছি, চেম্বার খুলতেছি, দেখি কি করা যায়, কতটুকু সেভ করা যায় আহ, কোম্পানিকে। আহ। না, আমরা যদি কোম্পানির সেভ না করে দিই তাহলে কোম্পানি উপকৃত হবে কিভাবে, তাই না? এখন কোম্পানি চায় যেখানে কম খরচে ভালো কাজ করা, সেখানে তো কোম্পানি চায়। কোম্পানি